হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটা মিনি বরজ বা ছোট বরজ। তো এই যে আমি মাত্র 4টা লাইন লাগাইছি পান। এখন আষাঢ় মাস, এখনই পান লাগাতে হয়। তো তাদের আর কি নিজেদের খাওয়ার উদ্দেশ্যেই কিন্তু লাগানো এটা। তো যাদের আর কি রেগুলার পান কিনতে হয় তারা কিন্তু এরকম ছোট করে 4টার দরকার নেই, 2টো ফিলও লাগাতে পারেন। তাতে কিন্তু নিজেদের খাওয়ার যেটা প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে উৎপাদন করা সম্ভব। তো এই যে, তো আপনারাও চাইলে কিন্তু এরকম ছোট করে একটা বরজ বানাতে পারেন। নিজেদের খাওয়ার চাহিদা অবশ্যই এখান থেকে পূরণ করা সম্ভব। আর এখন কিন্তু লাগানোর সময়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।